ডেমন কম্পিউটার ভিডিওর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মোহাম্মদ মনির হোসেন। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা এখানে যে ল্যাপটপ একটা রিপেয়ার করতে বসছি সেটা হলো Asus ল্যাপটপ, Asus X550LD। এই ল্যাপটপটা মাদারবোর্ড আছে আমার হাতে খোলা। তো এটার প্রবলেম হলো এটা নো পাওয়ার। তো যেহেতু এটা নো পাওয়ার, আমরা এটাকে এখন পাওয়ারটা চেক করব যে পাওয়ারটা কোন জায়গায় গিয়ে আমাদের প্রবলেম করতেছে। তো এটা মূলত প্রবলেমটা হলো যে আমরা পাওয়ার প্লাগ যখন যখন আমরা প্লাগ ইন করি তখন আমাদের যে এম্পিয়ার মিটার আছে, ভোল্টেজ এম্পিয়ার মিটার, সেই মিটারে অলরেডি 0.072 মানে 72 মিলি এম্পিয়ার কারেন্ট অলরেডি নিতে থাকে। এবং আরেকটা প্রবলেম আমরা যেটা দেখছি, যেটা যে 5 ভোল্ট 3 ভোল্ট আইসি আছে, এই আইসি অনেক গরম হয়ে যায়। এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আমাদের যে আইসিটা আছে, এই যে আমরা আইসির উপরে হাত দিলাম, দেখেন আইসিটা কিন্তু গরম হয়ে যেতেছে। তো যেহেতু এই আইসিটা গরম হয়ে যায় পাওয়ার প্লাগ ইন করার সাথে সাথে, তো আমাদের যেটা দেখতে হবে যে আইসিটা আসলে কি আইসিটাই শর্ট না অন্য কিছু শর্ট, কোনো একটা শর্ট আছে যার কারণে এটা গরম হয়ে যাইতেছে। তো আমরা এখন একটা প্লাগ খুলে দেখি। এখন আমরা বেসিক কিছু মেজারমেন্ট করব। মেজারমেন্টগুলো করে আমরা বুঝতে পারবো যে আসলে কোথায় শর্ট। তো চলুন, এটার সব কিছুর আগে আমরা এটার বোর্ড ভিউ, আসুসের কিন্তু আপনাদের স্কিমেটিক পাওয়া যায় না। আসুস আপনারা যারা স্কিমেটিক ধরে ধরে কাজ করেন তাদের জন্য একটু প্রবলেম হবে, এবং যারা স্কিমেটিক ছাড়া করেন তাদের আসলে সমস্যা হওয়ার কথা না। তো তারা কিভাবে করেন আমি আসলে বলতে পারি না, বাট আমার নিজের যে অভিজ্ঞতা তাতে আমি যেটা বুঝি যে এটাতে আমরা স্কিমেটিক থাকলে একটা ল্যাপটপ রিপেয়ার করা সহজ হয়ে যায়। তো এখানে হলো আমাদের আসুসের স্কিমেটিক ডায়াগ্রাম। তো এখানে এটা হলো আসুসের, এটা বোর্ড ভিউ, অ্যাকচুয়ালি স্কিমেটিক যেহেতু নাই। এটা আসুসের দুইটা জিনিস পাওয়া যায়, সেটা হলো বোর্ড ভিউ, সব ল্যাপটপের সব আসুস মডেলের বোর্ড ভিউটা পাওয়া যায়। তো চলেন আমরা এখানে একটু দেখে নিই। এটা হলো এটার 5 ভোল্ট 3 ভোল্ট আইসি যেটাকে আমরা বলি। তো 5 ভোল্ট 3 ভোল্ট আইসি। তো এই আইসির এটাই গরম হয়ে যেতেছে আমাদের এটা পাওয়ার দেওয়ার সাথে সাথে। তো যেটা আমাদেরকে দেখতে হবে, এই আইসির যে সিগন্যাল পজিটিভ আপনার আরইজি ভোল্টেজ বা অন্যান্য যে ভোল্টেজগুলো আছে সেগুলো শর্ট কিনা, আমরা এই জিনিসগুলো দেখব। তো এটা দেখার জন্য আমাদের এই আইসির যেটা টেস্ট পয়েন্ট, সেই টেস্ট পয়েন্টে আমরা যাই। এখানে আমরা রিপেয়ার গাইডটা খুলে রাখছি। তো এই আইসির যেটা আরইজি ভোল্টেজ, সেই আরইজি ভোল্টেজ হলো এই 4 নম্বর সিরিয়ালে, 4 নম্বর এবং 3 নম্বর। তো এটা হলো রিপেয়ার গাইড, এটা হলো রিপেয়ার গাইড। এই রিপেয়ার গাইডে দেখেন এখানে এই যে 2 নম্বর বল আছে, 1 নম্বর থেকে নাই। 1 নম্বরটা হলো যেটা 1 নম্বরও আছে এখানে, যে এসি ব্যাট সিস্টেম, এটা হলো 1 নম্বর। তো এই পয়েন্ট হলো 1 নম্বর। তো আমাদের এখানে 19 ভোল্ট আছে, যেহেতু আইসি গরম হইতেছে তার মানে 19 ভোল্ট এটা সাপ্লাই আছে, এবং 2 নম্বর হলো এসি আন্ডারস্কোর ইন আন্ডারস্কোর ওসি। তো এই যে রিপেয়ার গাইড, এটার একটা বিষয় হলো যে এটা আপনারা রিপেয়ার গাইডের যে বিষয় সেটা হলো যে আপনারা এটার যে সিরিয়াল আছে, এই সিরিয়ালটা ধরে ধরে কিন্তু এটা রিপেয়ার করতে পারবেন। আর যে 2 নম্বর সিরিয়াল দেখেন, তারপরে হলো 3 নম্বর, 3 নম্বর এখানে দেওয়া আছে, এই যে দেখেন 3 নম্বর পজিটিভ 5 ভোল্ট, 3 নম্বর পজিটিভ 3 ভোল্ট এও আর পজিটিভ 5 ভোল্ট এও। তার মানে এটা হলো আরইজি ভোল্টেজ। তো আমরা যদি এখানে মাপি আমাদের ভোল্টেজটা, এখন দেখি যে আমাদের আরইজি ভোল্টেজ ঠিক আছে কিনা। তো চলেন আমরা একটু মেপে দেখি। এই হলো আমাদের ওই পয়েন্ট যেটা আমাদের ইয়েতে শো করছে। তো সরি, ক্লোজ করতে হবে।
তো এখন আমরা এটা পাওয়ার ইন করব। পাওয়ার ইন করে দেখব যে আমাদের আরইজি ভোল্টেজটা কোথায়, কত। পাওয়ার ইন করলাম। এখন আমরা একটু মেপে দেখি যে আমাদের আরইজি ভোল্টেজ এখানে এটা হলো 5 ভোল্ট এবং এটা হলো 3.2 ভোল্ট। তার মানে আরইজি কিন্তু ঠিক আছে। এখনো স্টিল না, আমি যদি হাত দিই তাহলে হাত কিন্তু মানে গরম হতেছে। তো যাই হোক, এখন আমাদের এটা আমরা দেখলাম যেটা আরজি ভোল্টেজ ঠিক আছে। তো এখন আমাদের দেখতে হবে যে এটার অন্য আর কি ভোল্টেজ আমরা এখানে চেক করতে পারি, যার কারণে বুঝতে পারবো যে এটা গরম হতেছে। 3-4 আমরা চেক করলাম। তারপরে আমাদের চেক করতে হবে 5-6। তো এই 5 পজিটিভ 3 ভোল্ট এ আমরা ইসি, এটা হলো 5। এটা হলো ইসির যে সাপ্লাই, সেই সাপ্লাইটা আমাদেরকে চেক করতে হবে। তো আমরা এখানে আসেন, আমরা একটু দেখে নিই সাপ্লাই ঠিক আছে কিনা। তো দেখুন আমরা এখানে সাপ্লাই দিব। আপনারা অবশ্যই আমাদের যে পাওয়ার সাপ্লাই আছে ওটার দিকে খেয়াল রাখেন। দেখেন এখানে 72 এম্পিয়ার নিয়েছে। তো এখন আমরা এটাকে মাপবো, যেটা আমাদের আছে। পাওয়ার সাপ্লাই এও এখানে আমরা এই পজিশনটা মেপে দেখবো। এই 5 নাম্বার, এটা হলো এখানে আপনারা যদি দেখতে পাচ্ছেন একটা ডায়োড আছে, ডায়োডের মাথায়। আমরা এখানে একটু দেখি, আমি এখানে আমাদের যে ডায়োড আছে ডায়োডের মাথায় আমরা মাপতেছি। কিন্তু দেখেন আমাদের যে মিটার আছে সেখানে কিন্তু কোনো ভোল্টেজ নাই। এটা না থাকার কারণ যেটা হতে পারে সেটা হলো নর্মালি ভোল্টেজ আসার কথা, এই ভোল্টেজ এখানে আসে না। কিন্তু আমরা এখন এটাকে আবার মেপে দেখবো শর্ট কিনা, এখানে আমরা এটা মেপে দেখবো। যদি আমরা এটা আগে একবার মেপে দেখছিলাম, তাহলে এখানে আসলে শর্ট দেখতে পারি। ওয়েল পজিশনে গেলাম। এটা হলো ডায়োড মোডে আমরা মাপবো। ডায়োড মোডে আমরা এখন দেখি লালটা হলো আমাদের গ্রাউন্ডে, আর এটা হলো এটা এখানে শর্ট দেখাচ্ছে, শর্ট এবং শর্ট। সো এটা হলো যেটা আমাদের যেটা মেইন কনসার্ন, সেটা হলো যে এটা আমার সম্ভবত এটা আই কন্ট্রোলার শর্ট, আর এটা হলো আই কন্ট্রোলার সাপ্লাই। আপনারা যদি দেখেন পজিটিভ 3 ভোল্ট AC, এটা তার মানে হলো যে এটা পজিটিভ 3 ভোল্ট এবং এই ভোল্টেজটা এসির যে সাপ্লাই, সেই এসির সাপ্লাই এখানে চলে গেছে। তো আমাদের এটার ইসি শর্ট মোটামুটি কনফার্ম। তারপরে আমরা আরেকটু কনফার্ম হবো আর একটা ব্যাপার বিষয়, সেটা হলো যে এখানে আমরা একটা ভোল্টেজ অ্যাপ্লাই করবো 3.3 ভোল্ট। তারপর আমরা এসিতে হাত দিয়ে দেখবো যে এসি শর্ট কিনা। এসি শর্ট থাকলে এসি গরম হতে থাকবে। সিম্পল এই ইজি স্টেপ আপনারা এইভাবে ফলো করলে তাড়াতাড়ি ল্যাপটপ দিতে পাওয়ার সাপ্লাই। দেখুন, তো আমরা এখন এখানে ভোল্টেজ অ্যাপ্লাই করে দেখবো যে এটা কত এম্পিয়ার নেই। আমরা এই পজিশনে ভোল্টেজ 3.3 ভোল্ট অ্যাপ্লাই করতে হবে। যদি কখনো ভুলে 19 ভোল্ট সাপ্লাই দেবেন তাহলে কিন্তু ভালো আইসি টাইসি যা আছে সব পুরে নষ্ট হয়ে যাবে। বি কেয়ারফুল করে তারপরে দিলাম 3.3 ভোল্ট দিলাম। দেখেন 1.1 এম্পিয়ার নিচে, যেটা অনেক অস্বাভাবিক। এম্পিয়ার কিন্তু এটা নেওয়ার কথা না। এবং আমাদের যে নিচে এসি আছে সেই এসি কিন্তু
খুবই গরম হচ্ছে, পুড়ে যাওয়ার মতো অবস্থা। যদি এখানে দেখেন পুড়ে যাওয়ার মতো অবস্থা। তো যাই হোক, এইটা হলো আমাদের ইসি, এবং আমাদের ইসি কিন্তু শর্ট। তো এই শর্টের কারণে নো পাওয়ার হয়ে আছে। সো আমরা এখন যেটা করবো, আমাদের যে ইসি আছে এই ইসিটাকে আমরা চেঞ্জ করবো। চলেন আমরা ইসিটাকে চেঞ্জ করি। আমরা এটা মাইক্রোস্কোপে দেখতে পাচ্ছি, মাইক্রোস্কোপের এখানে ইসের কারণে এটা ইয়ের মধ্যে সমস্যা হয়। মাইক্রোস্কোপটা অফ করে দিয়ে তো এটা আসলে এইভাবে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এত বড় ভিডিও নিশ্চয়ই আপনারা দেখতে চাইবেন না। তো আমরা এটা চেঞ্জ করে আপনাদেরকে আবার আমাদের ভিডিওতে ফিরিয়ে নিয়ে আসবো। আশা করি আপনারা বোর হবেন না। তো এটা আসলে দেখাতে পারলে ভালো হতো, কারণ আমাদের পুরো প্রসেসটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য এটা সুবিধা হতো। তো যাই হোক, আমরা আসলে ভিডিও এইভাবে বড় করতে চাচ্ছি না যদিও। তো আর ইসি আর কন্ট্রোলার এগুলো আপনারা সবাই মোটামুটি নিশ্চয়ই লাগাইতে পারেন যারা এই প্রফেশনে আছেন। এই হলো আমাদের ইসি, আমরা ইসিটাকে খুলে ফেলছি। এখন আমরা যেটা করবো, এটার যে প্যাডগুলো আছে আমরা একটু দেখতে প্যাড আছে, এই প্যাডগুলোকে আমরা একটু পরিষ্কার করবো আমরা সোল্ডারিং আয়রন দিয়ে, যাতে এটাতে কোনো লেগ একটার সাথে না লেগে থাকে। নাই, সব ঠিক আছে। বড় যে একটা উঠে আছে, এটা আমাদেরকে একটু ক্লিন করতে হবে। তো আমরা এখন আবার এখানে যে শর্ট আছে, আমরা শর্টটা একটু মেপে দেখে আসি যে অ্যাকচুয়ালি শর্ট আছে কিনা। আবার আমাদের মিটারের দিকে একটু খেয়াল রাখবেন। দেখেন এখন কিন্তু শর্ট নাই, এখানে 0.7470 আর কি, 0.470-এর মতো একটু ভ্যালু আসছে। তো এটা হলো যেটা যদি শর্ট থাকতো তাহলে কিন্তু এখানে জিরো জিরো আসতে, এই শর্টটা চলে গেছে। সো আশা করতে পারি যে আমরা যদি ঠিকঠাক লাগাইতে পারি তাহলে আমাদের ল্যাপটপ একটা রেজাল্ট দিবে। পরিষ্কার করবো। পরিষ্কার করে নিলে হবে কি, আপনাদের এটা অ্যালাইনমেন্ট আইওআইসিটাকে অ্যালাইনমেন্ট করতে সুবিধা হবে। এটার মধ্যে যদি কিছু রাং টাং বা কিছু লেগে থাকে তাহলে কিন্তু অ্যালাইনমেন্টটা অনেকটা ঝামেলা হয়ে যাবে।
আপনারা হয়তো অনেকে অনেকভাবে এটাকে ইয়ে করেন, যার যার নিজস্ব একটা প্রসিডিউর আছে হয়তো। তো টেম্পারেচার একটু বাড়াইতে হবে, তার কারণে একটু জমে যাচ্ছে, একটু হিট না। মূলত আমরা ম্যাকবুক রিপেয়ারের জন্য এটাকে ব্যবহার করি। আমাদের আইওএসে আমরা এখন এটাকে অ্যালাইনমেন্ট করবো এবং বসাবো। চলুন আমরা এটা আমরা এটাকে একটু সোল্ডারিং করে বসাই নিয়ে তারপর আমরা হিট দিব, এটা ইজিলি বসে যাবে। কাছে হয়তো আমরা যেভাবে বসাচ্ছি থেকেও ভালো কোনো আপনাদের থেকেও ভালোভাবে বসান, তো আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়। আমি যেহেতু মাইক্রোস্কোপ দিয়ে বসাই অনেকটা ইজি লাগে। কর্নারগুলো আগে বসায় অ্যালাইনমেন্ট করে সুন্দর করে, তারপরে আমি হিট দিই, তাহলে এটা নড়াচড়া করে না এবং ঠিক জায়গা মতো বসে পড়ে। একদম মনে হয় যে অরিজিনাল ভাবে আমরা লাগাইছি। বসে পড়ছে, এখন আমরা এই মাছটা লাগাবো। একবারে করে নিয়ে গেছে। চাইলে এখনো দিতে পারি, বেশি ইসের জন্য সতর্কতার জন্য আমরা এই সেটটা লাগাই। এখন আমরা দিব। তো যেহেতু আমাদের মাইক্রোস্কোপের এখানে জায়গা কম, স্পেস কম এখানে, তো এটা আসলে আমাদের এইভাবে করতে হবে। আপনারা এখানে করতে পারবেন।
আমার এটা এই যে ফলো করতে হবে আমি যেভাবে লাগাইতেছি এটা না, আপনারা আপনাদের সুবিধা মতো লাগাবেন, কিন্তু বিষয়টা হলো যে পারফেক্টলি যদি লাগে তাহলে আপনাদের এবং ডায়াগনোসিস যদি ঠিক থাকে তাহলে ল্যাপটপ অবশ্যই কাজ করবে। তো আমরা আমাদের আই কন্ট্রোলারকে লাগাই ফেলছি মোটামুটি। অনেক সুন্দর করে চেক টেক করতে হয়, যার কারণে আমি ভিডিওটা একটু বন্ধ রাখছিলাম। যাই হোক আমরা এখন লাগাইছি পুরোটা লাগানোর পরে এখন আমরা একটু পাওয়ার দিয়ে দেখবো যে এটা কি। স্যার এটা মূলত আমি আপনাদেরকে ডিসপ্লে এখন দেখাতে পারতেছি না, কারণ এটা দিয়ে আসছে আরেক দোকান থেকে, আরেক সার্ভিস সেন্টার থেকে, তো ওরা আমাদেরকে শুধু বোর্ডটা দিয়ে গেছে। তো যাই হোক আমরা যে আই কন্ট্রোলার এই আসুস বোর্ডের কিভাবে বোর্ড বিওআর ইউজ করতে হয় এবং এই বোর্ড বিওআর দিয়ে আপনারা কিভাবে ল্যাপটপ রিপেয়ার করবেন, আমরা আসলে এই জিনিসটাই আপনাদেরকে দেখাইলাম। তো এই আসুস ল্যাপটপের একটা প্রসিডিউর আছে যে ফার্স্ট টু লাস্ট কিভাবে চেক করতে হয়, 1 2 3 এভাবে। তো এই হলো এটা যে রিপেয়ার গাইড, এই রিপেয়ার গাইড ধরে ধরে এটাকে চেক করা যায়। দেখেন 1 2 3 এভাবে কিন্তু 30 35 পর্যন্ত 40 পর্যন্তই দেওয়া আছে, সিরিয়াল দেওয়া আছে, এই যে 41 পর্যন্ত। সো এইভাবে আপনাদেরকে এটা ধরে ধরে রিপেয়ার করতে হবে। যে আসুস কীভাবে রিপেয়ার করতে হয় সেটা আপনাদেরকে দেখালাম, কারণ আসুসের কোনো স্কিমেটিক থাকে না তো, এবং সার্কিটের কোনো মার্কিং থাকে না কোত্থেকে কই চেক করবেন। তো এই হইলো অবস্থায়। দেখেন এখানে কিন্তু এই যে এসি ইন মোডে এখানে দেওয়া আছে 1 2 3 4 5 6 এভাবে আমাদের এটা টোটালটা একটা সিরিয়াল দেওয়া আছে যে আমরা কোন থেকে কি পর্যন্ত এখানে চেক করবো। দেখেন পাওয়ার অন সিকোয়েন্স হলে একটা ল্যাপটপ শুরু থেকে শেষ পর্যন্ত পাওয়ার আসা পর্যন্ত কিভাবে আপনারা রিপেয়ার করবেন, এই সিকোয়েন্সটা হলো এটা। তো এটার পরে হলো ডিসপ্লে, যদি নো ডিসপ্লে থাকে তাহলে সেটা আরেক ফল্ট। তো সেটার জন্য আরো অন্যান্য প্রসিডিউর আছে, তো এগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। তো চলেন আমরা এখন দেখি যে আমাদের এই ল্যাপটপের কি অবস্থা। পাওয়ার প্লাগ লাগাইলাম, তো দেখেন আপনারা নিশ্চয়ই এখন দেখতে পারতেছেন যে এখানে এটার যে পাওয়ার সুইচ আছে এটা কিন্তু জ্বলতেছে। তো আশা করি ল্যাপটপ এখন চলবে। তো আমাদের যেটা আমরা যে ভিডিওটা আজকে যেটা করতে চাইছি সেটা হলো যে আসুস আপনারা কীভাবে রিপেয়ার করবেন এই বিষয়ে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে আমরা আসুস বোর্ড ভিউয়ার এবং স্কিমেটিক বোর্ড ভিউয়ার এবং রিপেয়ার গাইড ব্যবহার করে আমরা কীভাবে আসুসকে রিপেয়ার করতে পারি এই বিষয়ে। আশা করি সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ। এবং আমাদের যে চ্যানেলটা সেটিকে সাবস্ক্রাইব করবেন এবং আশা করি ইন ফিউচারে আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারবো এবং আপনারা দেখবেন, দেখে রিপেয়ার করবেন। তো এই কামনা করি, খোদা হাফেজ।